এই গাইস, তো আনবক্সিংটা করাই যাক। হেই গাইস, কেমন আছো? তোমরা ভাবছো আমার মুখটা অচেনা অচেনা লাগছে। হ্যাঁ, অচেনা অচেনাই লাগবে, কারণ এটা আমার লাইফে ফার্স্ট ব্লগ হতে চলেছে। তো আমি এতদিন অপেক্ষা করছিলাম, আজকেই টাইমটা আসলো যে ব্লগ করি। তো আমি একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, এই জিনিসটার জন্য আটকে ছিল। ব্লগ করব ভাবছিলাম, তো ব্লগ করব অনেক দিন থেকে দেখে আছি। ইউটিউব খুললেই শুধু ব্লগ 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 ব্লগ, সবাই ব্লগ করছে। তো আমিও ভাবলাম যে ব্লগ করব। তো আমি ভাবলাম মোটো ব্লগ শুরু করব। তো মোটো ব্লগের জন্য অনেক জিনিসের দরকার ছিল। তো গাইস, জিনিসগুলো আমার কাছে ছিল না, তো আমি আস্তে আস্তে সব জিনিসগুলো কিনি। আর মোটো ব্লগ করতে গেলে তো একটা বাইক অন্তত লাগবেই, মাস্ট। গাইস, আমার কাছে ছিল না একটাই জিনিস, সেটা হলো চিন মাউন্ট, যেটা হেলমেটে লাগায়। এছাড়া হেলমেটও কেনা হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো। আর সেটা আজকেই আসলো, সেটা আজকে আসলো অর্ডার, আমি এক্ষুনি গিয়ে নিয়ে আসলাম। তো আমি এটা নিয়ে এখন আনবক্সিং করব। চলো ঘরে গিয়ে আনবক্সিংটা দেখানো যাক। তো গাইস, ঘরে চলে এসেছি, চলো। সো এটা হলো হেলমেটটা আনবক্সিং করা আছে, তো আরেকবার করব তোমাদেরকে দেখানোর জন্যে। আর এটা হলো চিন মাউন্ট, তো দুটো আনবক্সিং করে তোমাদেরকে দেখাবো। এই গাইস, তো আনবক্সিংটা করাই যাক। मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा। তো অনেক দিন দিয়ে ইচ্ছা ছিল ইউটিউব চ্যানেল খুলবো, জিনিসগুলোই ছিল না। জিনিসগুলো আজ চলে এসছে যখন, তোমাদেরকে দেখাবো। চলো আনবক্সিং করা যাক। ছিলাম, ও ভাই চলে এসছে, ভালো। এই যে এই জিনিসটা অপেক্ষায় ছিলাম, এই জিনিসটার জন্যই আমি ব্লগটা শুরু করতে পারছিলাম না। তো চলে এসছে সেই জিনিসগুলো। পরে দেখছি। এটা হলো হেলমেটটা আমি আনবক্সিং করে রেখেছিলাম। I know you told your friend you're not okay, and tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away, as you fade away. Yeah, I'm about to fade away, cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you but I can't control the pain. If you're sticking by my side maybe we could be okay, okay. তো চলো তোমাদের সাথে কিছু বলি। অনেক দিন দিয়ে ভাবছিলাম যে ব্লগটা শুরু করব, তো ব্লগটা শুরু করব করে করা হচ্ছিল না, কারণ আমার কাছে বাইক ছিল না। তো বাইকটা বাবা কিনলো, এটা সেকেন্ড হ্যান্ড বাইক একটা। আমার কাছে আগে বাইক ছিল না, বন্ধুদের বাইক নিয়েই ঘুরতাম। তো কিছু করার নেই, এখন নিজের বাইক হয়েছে, কিন্তু বাইকটা এখনও আমাদের নামে হয়নি, যার বাইক তার নামে আছে, ঠিক আছে। তো আমি আর আমার বন্ধু বেরিয়েছি বাইকটা নিয়ে। আজকে ফার্স্ট ব্লগ আমার, তো অনেক ভয় লাগছে আর অনেক এক্সাইটমেন্ট। তো ফার্স্ট ব্লগে কী করতে হয় না করতে হয় আমি তো জানতাম না। তো ব্লগটা শুরু করার আগে আমি ভাবিও নি যে কী বলবো না বলবো। আমি শুধু দেখতাম ব্লগ, সবার ব্লগ দেখতাম ইউটিউবে, শুধু আগে আমি ইউটিউবে শুধু কার্টুন নয় কোনো গান এইসব দেখতাম ভিডিও, কিন্তু এখন ইদানিং
আমি এত ব্লগ দেখেছি যে ব্লগের প্রেমেই পড়ে গেছি, কি বলবো। তো আমিও ভাবলাম নিজে একটা ব্লগ চ্যানেল খুলি। তো আমার কাছে বাইক ছিল না, কি ব্লগ চ্যানেল খুলবো সেটাও ভেবে পাচ্ছিলাম না। তারপরে ভাবলাম না, মোটো ব্লগটাই খুলি। মোটো ব্লগের জন্য আমার কাছে বাইক ছিল না। তো তারপরে আমি বাইক কিনলাম। বাইকটা কেনার পর এখন বাইকের জন্যে তো শুধু বাইক হলে হবে না, হেলমেটও লাগে, চিনমাউট লাগে, অনেক কিছুই লাগে। তো সব কিনলাম, কেনার পর আজকেই স্টার্ট করলাম। আর আজকেই চিনমাউটটা আসলে তোমাদেরকে দেখালাম আনবক্সিং। তো আমার এটা অ্যাপাচি 180 ওল্ড মডেল বাইক। তো চলো, আর আমার এত এক্সাইটমেন্টের মধ্যে আমার ব্লগ চ্যানেলের নামই বলতে ভুলে গেছি। ব্লগ চ্যানেলের নামটা হলো ওয়েলকাম টু মাই চ্যানেল দ্য ব্লগ লাভার। রাহুল নামটা দিইনি এখনো, কিন্তু তোমরা যদি কমেন্ট করে বলো যে না নামটা দেবো তো দিয়ে দেবো। এ ভাই, এ কি ভাই সাহেব, গায়ের কাছে এসে ভাই ইন্ডিকেটার জ্বালাচ্ছে। কে कौन है ये लोग? कहां से आते हैं? কে ছিল এটা? তো গাইস, সবার ব্লগ দেখে আর ব্লগ লাভার নামটা দেওয়ার একটাই কারণ এত ব্লগ দেখেছি যে ব্লগ লাভার নামটাই দিয়ে দিয়েছি। তো তোমরা সবাই কমেন্ট করো আর আমাকে সাপোর্ট করো আর সাবস্ক্রাইব। যে আমার চ্যানেলে নতুন আসছো, আমার চ্যানেলটা নতুন, কিছু করার নেই, চ্যানেলটাই নতুন। अरे कहना क्या चाहते हो? ফার্স্ট ব্লগ তোমরা দেখবে, তো সবাই সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা হাতুড়ির বাড়ি মেরে ভেঙে দিও, যাতে আমার ব্লগটাই ফার্স্টে আসে তোমাদের কাছে, ঠিক আছে? আর আমার হ্যাঁ বল, হ্যাঁ ভাই এখন যেতে যায় তার গার্লফ্রেন্ডের বাড়ির সামনে। যাবো অবশ্যই যাবো। হ্যাঁ অবশ্যই যাবো, দাঁড়া। যাবো অবশ্যই যাবো। ঢুকে যাবে বাড়িতে না? ও বাইরে আছে, বিকেলবেলা থাকে তো নাকি? ও তো চলো ভাইকে একটু গার্লফ্রেন্ডের সাথে দেখা করিয়ে আসি, তারপরে আমার। তো গাইস, এতদিন আমার কাছে বাইক সত্যিই ছিল না, বন্ধুদের বাইক চালাতাম। এখন বাইকটা হওয়ার পর আর এত তেলের দাম বেড়ে গেছে, কি বাইক নিয়ে বেরোবো। তো কাজ থেকে এসেই আমি ভাবলাম যে একটু খেয়ে দিয়ে ঘুমাবো। তার মধ্যে দেখি ফ্লিপকার্টের লোক ফোন করেছে আমাকে। ফ্লিপকার্টের লোক ফোন করে বলছে যে তোমার একটা অর্ডার ছিল, অর্ডারটা নিয়ে যাও। রাহুল মাহাতো নামে একটা অর্ডার ছিল, নিয়ে যাও। তো অর্ডারটা নিলাম, গিয়ে দেখি চিনমাউটটা চলে এসছে, নিয়ে এসে তো ভাবলাম আজকেই ব্লগটা শুরু করে দিই। আর এত মানে অনেক দিন দিয়েই ভাবছি ব্লগ করব কবে করব, কিন্তু হয়ে উঠছিল না। তো আজকে ব্লগটা শুরু করলাম। তো চলো ভাইয়ের গার্লফ্রেন্ডের সাথে দেখা করিয়ে আসি। দেখা যাক। এখানে কাকিমা নতুন বাইক চালানো শিখছে, স্কুটি। তো ভাইয়ের গার্লফ্রেন্ড অবশেষে বেরিয়েছে, ভাইয়ের সাথে দেখা হয়ে যাবে। ভাই বলছে মোটো সেই যাচ্ছে, ভাইয়ের গার্লফ্রেন্ড সেই যাচ্ছে। দেখতে পেয়েছে তোকে? হ্যাঁ দেখতে পেয়েছে। তো চলো একটা ফাঁকা জায়গায় গিয়ে দাঁড়ানো যাক। কোথায়? এখানে দাঁড়াবো এখানে। যাই হোক, দাঁড়াই একটু। ভাই গার্লফ্রেন্ড আসবে এক্ষুনি এখান দিয়েই। কিভাবে দেখছে, কিভাবে তাকিয়ে আছে সব আমার দিকে। ভাই গার্লফ্রেন্ড যাচ্ছে। ভাই খুশি তো? তুই খুশি তো? হ্যাঁ আবার পিছন যখন কাকিমা যাচ্ছে, একটা কোথায় কেলি বেলি দেবে দেখিয়ে দিয়েছি। দেখা হয়ে গেছে আজকে এক ঝলকে দেখা হয়ে গেছে। তুই আমাকে মার খাওয়াবি ভাই? আমার নিজেরই ভয় লাগছে, ভাই। যাস না যাবো, কোথায় যাবো? ওদের পিছন না। হ্যাঁ ভাই গার্লফ্রেন্ড দেখছে।
তো চলো যাওয়া যাক। হয়ে গেছে। কীভাবে তাকিয়ে আছে সব, ফার্স্ট ব্লগে এরকমভাবে সব তাকিয়ে আছে, দেখছে কাকা কী করছে হাঁ করে। কাকাটা দেখেছিস হাঁ করে কী করছে? তোর কাকাটা ওইখানে কাকাটা বসেছি। তো গাইস এটারও মুকুন্দপুর, আর এটারও মুকুন্দপুরের মাঠ। এখানে একটা বড় রথের মেলা হয়। তো করোনার জন্যে 2 বছর হয়নি রথের মেলা, বিশাল বড় রথের মেলা হয়। ছোটোখাটো ব্লগ চ্যানেল, তোমরা একটু সাপোর্ট করো। আর তোমাদের জন্যই তো ব্লগটা করা, তোমরা যদি না সাপোর্ট করো তাহলে আমি কি করে এগোবো বলো? তোমাদের সাপোর্টের জন্যই তো আমি ব্লগ চ্যানেলটা খুললাম। আর গরমও পড়েছে আস্তে আস্তে ভালোই। এই এক্ষুনি যাচ্ছিলাম, ও ভাই ভট করে ব্রেক মেরে দিয়েছিল। পিছন পিছন যাওয়া যাবে না, ওর আগে বেরিয়ে যেতে হবে, কিছু করার নেই। এইসব বাইক নিয়ে ব্লগ করলে তারপর তো হবে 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 এক না একদিন হবে। জানি স্ট্রাগল করেছে সবাই, আর আমরা অত বড় লোকও না। আর এই ব্লগ করে যারা যারা বেশিরভাগই কেউই বড় লোক না, আমরাও বড় লোক না, তারাও বড় লোক না। আমরা এসে গেছি অজয়নগর বাইপাস, সিগনালে দাঁড়িয়ে আছি। তো গাইস এখানে একটি চায়ের দোকান হয়েছে নতুন, খুব বিখ্যাত, ভালোই ভিড় হয় সন্ধ্যেবেলা করে। তোমরা যদি চাও তো চলে আসতে পারো। আমরা যাবো এখানে পুকুর পাড়ে, বসবো একটু, সব কাকু কাকিমা আর প্রেমিক, বেশি তো প্রেম করতে আসে এখানে, এখানে সবই বেশিরভাগই প্রেম করতে আসে। তো চলে এসেছি আমরা অজয়নগর। এটা হলো কয়লার ঝিল, এটার নাম কয়লার ঝিল দিয়েছে, জানি না কেন কয়লার ঝিল দিয়েছে, কিন্তু সবাই কয়লার ঝিলই বলে। তো চলো আমার বাইকটা পার্ক করি এখানে। হয়ে গাইস চলে এসেছি অজয়নগর পুকুর পাড়। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, সুন্দর সাজিয়েছে, বসার জায়গা হেবি সুন্দর করে দিয়েছে। আর এটাই আমার বাইক, এই যে। আর বাইকে তো দেখানো হয়নি, ভাইয়ের জন্য গেলাম, মার খেতে খেতে বেশি যাচ্ছি। তো ভাই এই যে, ভাইকে জিজ্ঞেস করি, ভাই খুশি তো? হ্যাঁ ভাই খুব খুশি, কিন্তু গাড়ি চুরি। তো গাইস চলো তোমাদের সাথে যেতে যেতে দেখা হচ্ছে। ওকে হে গাইস, আমরা বেরিয়ে গেছি অজয়নগর পুকুর পাড় থেকে। তো আজকে ব্লগটা এইটুকুই, ফার্স্ট ব্লগ। আর তোমরা সবাই কমেন্ট করতে ভুলো না, আর কীরকম ভিডিওটা আসলো, ভিডিওটা কেমন হয়েছে, সাউন্ড কোয়ালিটি কেমন, সবাই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার তো করবেই, আর সাবস্ক্রাইবটাও করে দিও।